হিন্দু মুসলিম ভাই ভাই সারা জীবন একে অপরের পাশে থাকতে চাই। রামনবমীর দিন এমনই এক অভিনব চিত্র ধরা পড়ল ফুলবাড়িতে। রামনবমী উপলক্ষে একটি শোভাযাত্রা বের করা হয়েছিল ফুলবাড়ি মোড় থেকে, আর সেই শোভাযাত্রার মাঝে দেখা গিয়েছিল হিন্দু ভাইদের সাথে মুসলিম ভাইয়েরা মিলিত হয়েছে এবং একে অপরের পাশে থেকে ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে রামনবমীর শোভাযাত্রাকে সফল করতে এগিয়ে যাচ্ছেন সকলে। এরপর শোভাযাত্রার মাঝে অংশগ্রহণকারী মুসলিম ভাইদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানান, সারা বছর মুসলিমদের অনুষ্ঠানের সময় হিন্দু ভাইয়েরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং পাশে থাকেন। ঠিক তেমনই আজ হিন্দু ভাইদের রামনবমীর অনুষ্ঠানে আমরা মুসলিম ভাইয়েরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং আমরা একে অপরের পাশে রয়েছি সবসময়। হিন্দু মুসলিম ভাই ভাই আমরা এই বার্তাকে নিয়েই এগিয়ে যেতে চাই। আর এমনই অভিনব রামনবমী চিত্র সচরাচর দেখা যায় না বলেই চলে, যেখানে আজকের দিনে সারা দেশ ও রাজ্য জুড়ে চলছে হিন্দু ভাইদের রামনবমীর অনুষ্ঠান। হিন্দু সমাজের যারা ভাই সেই রাম ভক্ত, তারা আজকে সেই উৎসব রামের জন্মদিন উপলক্ষে আজকে তারা উৎসব মানাচ্ছে। তার সাথে আমরা যা সংখ্যালঘু ভাই মুসলিম ভাই আমরাও তাদের সাথে সামিল হয়েছি। আমরা হিন্দু মুসলিম এক দুসে ভাই ভাই একসাথে মিলে থাকতে চাই। আমরা দেশে কোনোদিন কোনো দাঙ্গা ফ্যাসাদ চাই না, আমরা সবাই একসাথে সুস্থভাবে বাঁচতে চাই। এই যে আজকে কি আপনারা আমার নাম মতিউর রহমান, আমি ফুলবাড়িবাসী। আমি আজকে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ করছি এই কারণে যে আমাকে আমাদের যেরকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উপলক্ষে হিন্দু ভাইরা যেভাবে আমাদেরকে সহায়তা করে সহযোগিতা করে, আজকে তাদের সাথে আমরাও সহযোগিতা করতে এসেছি। রামনবমী উপলক্ষে এবছরও আমরা ফুলবাড়িতে ঐতিহাসিক রামনবমী রালাই বের করতে চলেছি। আজকে সেই শুভ অনুষ্ঠানের শুভ শুভারম্ভ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। চারিদিক থেকে ফুলবাড়ির বিভিন্ন পাড়া পাড়া থেকে আজকে এই রামনবমী শোভাযাত্রা বের করেছে আমাদের সনাতনী দাদা ভাইরা এবং আমাদেরকে সবাই সহযোগিতা করছে। আমরা খুব খুশি যে আজকে ফুলবাড়ির বুকে এত সুন্দরভাবে আমরা রামনবমী শোভাযাত্রা বের করতে চলেছি। আমার নাম রাজীব শাহ এবং আমাদের মাইনরিটি ভাইরা দাদারা রয়েছে, তারাও আমাদের সঙ্গে রয়েছে। তারা আমাদের রাষ্ট্রবাদী মুসলিম, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা আমাদের সঙ্গে রয়েছে। ভারত মাতা কি জয়।